আরে বাহ, ফল পেকে গেছে, এগুলা খাইতে অনেক মজা লাগবো। তাড়াতাড়ি ফলগুলো সব পাইরা লাই। এই বুইরা এই জায়গা কি করতেছে? আমি শিওর ও বোতলের নকশা এই জুতার ভিতর পলা রাখছে। আমি ঠিক ছিলাম, এই নকশা পাইয়া গেলাম। এখন দেখি ও বোতল কোথায় কোথায় পলা রাখছে। কোথাও ঘুরতে যাও না তুমি। প্রথমে ওনারে রাজু নকল মেসেজ পাঠায় দেই। আবে এটা আবার কি আইলো? ও রাজু পাঠাইছে পার্টি করার জন্য মেসেজ। এখন তাড়াতাড়ি পলা থাকি। এখন হইব পুরো চুনুর পার্টি। আরে বাহ, বুড়িও নাইগা। যাক, আমার প্ল্যান সাকসেসফুল হয়ে গেছে। আচ্ছা, তো উনি বোতল পাখির বাসার ভিতরে রাখছে, এখন এই বাই করতেছে। এই বুইরার মাথা তো চরম বুদ্ধি। এই দ্বিতীয় বোতলটা কোকা কোলার ভিতরে রাখছে। এই বুইরাই আমারে বলদ মনে করে, কিন্তু ও তো জানে না আমি কত বড় বুদ্ধিমান। অনেকদিন ধরে ভিডিও ডাউন, সবাই একটা করে লাইক করে দিও। যাক, পেয়ে গেছি। আরে বা আঙ্কেল এত তাড়াতাড়ি এবলো আজকে? আচ্ছা আইতাছি, 2 মিনিট লাগবো। দাঁড়া নাকি বেলটা লাগাই লই। জি আঙ্কেল বলেন কি হইছে? আরে বড়া কি হইছে মানে? তুই আমার পার্টির জন্য মেসেজ দিলি না? আমি তো কোনো মেসেজ দেই নাই। কস কি আমার বোতল বিপদ আছে? নেক্সট পার্টে দেখার জন্য লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন প্লিজ।